টলিউডের সুপারস্টার দেব এমন একজন অভিনেতা যার নামের সাথে দুটি নাম ওতপ্রোতভাবে জড়িত, একটি দেব শুভশ্রী, অন্যটি দেব রুক্মিণী। একজন তার অতীত, অন্যজন বর্তমান। শোনা গিয়ে থাকে দেবের পুরনো প্রেমিকা শুভশ্রী এবং দেবের হতে যাওয়া হবু বউ হচ্ছেন রুক্মিণী। এই দুজনের সাথেই বেশ কয়েকটি হিট গান রয়েছে তার। তো চলুন দেখা যাক জুটি হিসেবে কোন জুটিটি পারফেক্ট। শুরু করা যাক দেবের বর্তমান দিয়ে। দেবের যে বর্তমান রুক্মিণীকে ঘিরে শোনা যাক এই দেব রুক্মিণী জুটির একটি গান। তাদের থাকছে মনটা কথা শোনে না গানটি। মনটা কথা শোনে না তোর কাছে ছুটে আসে, তাই তো পড়ে আছি তোর পাড়ার আশে। বর্তমান সময়ের বেশ চমৎকার একটি গান এটি এবং এই গানটির রিসেন্ট সময়ে মুক্তি পাওয়ায় এই গানটিতে ইউটিউব ভিউ রয়েছে 60 মিলিয়নের মতো। অন্যদিকে দেব শুভশ্রী এই জুটি শোনা যাক তাদের সলিড কেস খেয়েছে গানটি। তোকে প্রথমবার দেখেই চোখে চোখ রেখেই কখন জানি না আমি কেস খেয়েছি। দেব এবং শুভশ্রীর এই ফেমাস গানটি তাদের খোকা 420 মুভির একটি গান। তোর সেক্সি হাসিতে মন দিতে দিতে কখন জানি না আমি কেস খেয়েছি। দুই নম্বরে দেব এবং রুক্মিণী শোনা যাক তাদের আমি তোমাকে ভালোবাসি গানটি। মনে বলেছে এবার তুই এলে যাবো আমার নিরুদ্দেশে, তোর জন্য যত পাগলামি চল হাওয়ায় যায় ভেসে। জুবিন নটিয়ালের কণ্ঠে গাওয়া এই গানটিতে তাদের 68 মিলিয়নের মতো ভিউ রয়েছে। আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, তোর জন্য এসেছি আমি। অন্যদিকে দুই নম্বরে শোনা যাক দেব এবং শুভশ্রীর সোনিয়ে তু জানিয়ে তু গানটি। চোখে আর কিছু ভাসে না তোকে ছাড়া গড়াতে চাঁদ হাসে না। খোকা বাবু মুভির ম্যাসিভ হওয়া এই গানটিও ছিল তাদের জনপ্রিয়তার শীর্ষে থাকা একটি গান। চেনা জানা রাত কবে হবে অচেনা সরিয়ে তো চালিয়ে তো। তিন নম্বরে দেব এবং রুক্মিণীর শোনা যাক তাদের একটু জায়গা দেনা গানটি। একটু জায়গা দে না আমায় একটু জায়গা দে না যেন তোর আদর মাখতে পারি। আরমান মালিকের কণ্ঠে গাওয়া চমৎকার এই গানটিও তাদের কিডন্যাপ মুভির একটি গান। একটু জায়গা দে না আমায় একটু জায়গা দে না যেন তোর পাশে হাঁটতে পারি। নেক্সটে দেব শুভশ্রীর থাকছে তাদের আরও একটা হিট হওয়া গান মালার এই গানটি। দেব এবং শুভশ্রীর রোমিও মুভির এই গানটি এতটাই হিট ছিল যে প্রত্যেকটা পোলাপানেরই ফেভারিট একটি গান ছিল এটি। চার নম্বরে দেব এবং রুক্মিণীর থাকছে তাদের ককপিট মুভি থেকে কলকাতার রসগোল্লা গানটি। তবে আমার কাছে মনে হয় এই গানটা আরও একটু ভালো করা যেত, কারণ এই গানের চেয়ে কিন্তু অত পুরনো হলেও এই গানটার অরিজিনাল ভার্সনটাই কিন্তু বেস্ট। চার নম্বরে দেব এবং শুভশ্রী শোনা যাক তাদের মন জানে গানটি। তুমি আমার সাথী ঘুম ভাঙা ভোরে, তুমি আমার সাথী ব্যস্ত দুপুরে, মন তোমাকে চায়। তাদের প্রথম ম্যাসিভ আকারে হিট হওয়া পরান যায় জ্বলিয়ারে মুভির গান এটি। তো এই দুই জুটির মধ্যে কোন জুটি বেস্ট এবং আপনার কাছে দেখতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন এবং গসিপ বাংলার সাথেই থাকবেন। ধন্যবাদ।